বলা হয়ে থাকে মানুষ নাকি তাদের ভুল থেকেই শিক্ষা নেয়, কিন্তু এমন কিছু বেকুব রয়েছে যারা তাদের ভুল থেকে শিক্ষা নিতে জানে না। এখানে এই বেকুবদের একবার দেখুন। এই আপুটি প্রথমে ভাব নিতে গিয়েছিল, পরে নিজেই ভাবাপিটা হয়ে যায়। এখানেও একই বিষয়। দেখুন এই বেকুব কর্মচারীর কাণ্ড। আমার মনে হয় এরা অনলাইনে ক্লাস করে মিস্ত্রি হয়েছে। এই কাকির একবার কাণ্ড দেখুন। বন্ধুরা, যাদের শীতের সময় একটু বেশি ঠান্ডা লাগে তারা এই ট্রিক্সটি ফলো করতে পারেন। আমি আজও বুঝলাম না এই বেকুবটা এত বুদ্ধি নিয়ে চলে কিভাবে। জন্মদিনে আপনারা কেক তো অনেক কেটেছেন, কিন্তু এইভাবে কি কোনোদিন কেক কেটেছেন? Oh my God! Wow! Oh my God! Wow! এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।